এখন তো বর্ষাকাল। এ বর্ষার বৃষ্টিতে যখন চপ সিঙ্গারা খেতে মন চাইবে, এই রেসিপিটি আপনারা বানিয়ে নিতে পারেন। হাতে যদি 10 মিনিট সময় থাকে, না লাগবে আটা, না লাগবে চাউলের গুঁড়ি, না লাগবে ময়দা। ঘরে থাকা মাত্র 2টি উপকরণ দিয়ে খুব সহজে বানিয়ে নেওয়া যায়। নমস্কার বন্ধুরা, সুবর্ণা দাস অফিসিয়াল চ্যানেলে সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আজকেও আমি নিয়ে এসেছি নতুন একটি ইউনিক নাস্তার রেসিপি। তাহলে চলুন এই রেসিপিটি শেয়ার করি। এই রেসিপির জন্য এখানে আমি একটা বাটি মেপে 1 বাটি পরিমাণে চিড়া নিয়েছি। এখানে আমি পাতলা চিড়াগুলো নিয়েছি। আপনাদের হাতের কাছে যে কোনো চিড়া দিয়ে এই রেসিপিটি আপনারা তৈরি করে নিতে পারেন। এবার চিড়ার মধ্যে আমি দিয়ে দিলাম জল দেওয়ার পর খুব ভালো করে কষলিয়ে চিড়াগুলোকে আমি 4 থেকে 5 বার জল পাল্টিয়ে ময়লা পানি যাওয়া পর্যন্ত পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এখানে আমি যে বাটি মেপে চিড়া নিয়েছি, একই বাটি মেপে হাফ বাটি পরিমাণে দিয়ে দিলাম সুজি। এবার চিড়ার সাথে সুজি আমি খুব ভালো করে মাখিয়ে মিশিয়ে নিচ্ছি। ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত এসে একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, একটা লাইক দিয়ে পাশে থাকুন। আর ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না। স্কিপ করলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না যে এই রেসিপির মধ্যে আমি কী উপকরণ দিচ্ছি। সুজির সাথে চিড়া ভালো করে মিশিয়ে আমি 5 মিনিট রেস্টে রেখে দিলাম। 5 মিনিট পর আমি চলে এসেছি। দেখুন বন্ধুরা, সুজি ফুলে একদম ডাবল হয়ে গিয়েছে আর চিড়া একদম ভিজে নরম হয়ে গিয়েছে। এবার হাত দিয়ে কষলিয়ে আমি খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ডারে দিয়ে পেস্ট করেও নিতে পারেন, তবে এভাবে হাত দিয়েও খুব ভালো করে ম্যাশ করে নিলে এই রেসিপিটি বানিয়ে নিতে পারবেন। চিড়া একদম নরম হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, খুব সুন্দর করে আমি ম্যাশ করে নিয়েছি। এভাবে হাত দিয়ে ম্যাশ করে নিলেও খুব ভালো হয়। এবার এখানে আমি কিছু মশলা অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিলাম আমি স্বাদ মতো লবণ, হাফ চামচের থেকেও কম পরিমাণে হলুদের গুঁড়ো, হাফ চামচ পরিমাণে ভাজা জিরের গুঁড়ো, হাফ চামচ পরিমাণে ধনিয়া গুঁড়ো, আর একটা শুকনো মরিচ আমি ভেঙে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আমি একটা ছোট সাইজের পেঁয়াজ একদম কুচি করে কেটে দিয়ে দিলাম। 2টো কাঁচামরিচ পাতলা পাতলা করে কেটে দিয়ে দিলাম। 1 চামচ পরিমাণে ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। হাফ চামচ পরিমাণে দিয়ে দিলাম কালো জিরে। 1 চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি আমি সাদা তিল। সাদা তিল এই রেসিপির মধ্যে দিলে খেতে ভীষণ ভালো লাগবে। এই স্ন্যাক্স রেসিপিটি বাজার পর যখন খাবেন মুখে পড়বে তখন কিন্তু খুবই ভালো লাগবে। এবার সব কিছু একসাথে ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে। এই রেসিপিটি বানানো কিন্তু একদম সহজ। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজে বানিয়ে নিতে পারেন। সব কিছু আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আমার মিশ্রণটা একদম গাঢ়, তাই আমি এখানে 2 থেকে 3 চামচের মতো জল দিয়ে একটু পাতলা করে নিচ্ছি। এভাবে একটু পাতলা করে নিলে এই স্ন্যাক্সগুলো তেলে দেওয়ার সাথে সাথে একদম মুচমুচে ভাজা হবে, খেতেও ভীষণ ভালো লাগবে। আর আপনারা এই স্ন্যাক্স রেসিপিটি বানিয়ে বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, আর সকাল বিকালে নাস্তা হিসেবেও খেতে পারেন। একদম হেলদি স্বাস্থ্যকর একটি রেসিপি। এবার এখানে আমি দিয়ে দিলাম 1 চামচ তেল গরম করে হাফ চামচের মতো গোটা জিরে ভেজে দিয়ে দিলাম। এই ফোড়নটা দিলে এই রেসিপির মধ্যে এই টেস্টটা খুবই ভালো আসবে। এবার খুব ভালো করে একটা চামচের সাহায্যে আমি মিশিয়ে নিচ্ছি। আর এই রেসিপিটি বানিয়ে আপনারা যদি একটার জায়গায় 10টাও খান,
গ্যাস অম্বল একদম হবে না। আর এভাবে বানালে তো বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে। সব উপকরণ আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ভেজে নেব। এবার আমি চুলায় একটা কড়াই আগে থেকে বসিয়ে তেল গরম করে নিয়েছি। তবে এই স্ন্যাক্সগুলো ভাজার জন্য তেল একদম ভালো করে গরম করে নিতে হবে। এবার আমি একটা চামচের সাহায্যে ছোট ছোট করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে এই নাস্তাগুলো ভেজে নিতে পারেন। এভাবে ছোট ছোট করে দিলেও কিন্তু দেখতে খুবই সুন্দর লাগবে। দেখুন বন্ধুরা, আমার কড়ার মধ্যে যতটুকু জায়গা রয়েছে সে পরিমাণে আমি স্ন্যাক্সগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ পর আমি এক পাশ উল্টিয়ে দিচ্ছি। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে নাস্তাগুলো আমি কালার করে ভেজে নেব। আর আপনারা এ সময় চুলার আঁচটা হাই টু মিডিয়াম আঁচে রাখবেন, তাহলে ভিতর থেকে খুব ভালো করে ভাজা হয়ে যাবে। এ সময় কিন্তু চুলার আঁচটা একদম বাড়িয়ে দেবেন না, তাহলে ভিতরে হবে না, উপরে পুড়ে যাবে। তাই হাই টু মিডিয়াম আঁচ থেকে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, এপাশ ওপাশ উল্টিয়ে হালকা কালার করে প্রথমে ভেজে নিয়েছি। এই নাস্তাগুলো ভাজতে কিন্তু বেশি সময় লাগে না, 2 থেকে 3 মিনিটের মধ্যে কিন্তু তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এভাবে এপাশ ওপাশ উল্টিয়ে একদম লাল করে নাস্তাগুলো আমি ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, খুব সুন্দর একটা কালার এসেছে। এভাবে কালার করে ভেজে নেবেন। আর এভাবে ভাজলে কিন্তু এই নাস্তাগুলো একদম মুচমুচে হবে, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। দেখুন বন্ধুরা, খুব সুন্দর একটা কালার কিন্তু চলে এসেছে। এর থেকে আমি আর লাল করব না, এরকম লাল করে কিন্তু নাস্তাগুলো ভেজে নিয়েছি। এবার আমি তেল ঝরিয়ে একটা প্লেটের মধ্যে তুলে নেব। দেখুন বন্ধুরা, কালারটা কতটা সুন্দর হয়েছে। এবার আমি একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। একই রকম করে আমি বাকি নাস্তাগুলো ভেজে নেব। আবারও আমি ছোট ছোট করে তেলের মধ্যে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর নতুন কোনো বন্ধু যদি আমার এই রেসিপিটি দেখে থাকেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নোটিফিকেশান অন করে রাখবেন। যখনই আমি নিত্য নতুন ভিডিও ছাড়ব প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। নাস্তাগুলো আমি তেলের মধ্যে একদম ছোট ছোট করে আগের মতো করে দিয়ে দিলাম। এবার এক পাশ উল্টিয়ে দিচ্ছি। এক পাশ হালকা ভাজা হয়ে গিয়েছে। এভাবে এপাশ ওপাশ উল্টিয়ে এই নাস্তাগুলো কিন্তু একদম লাল করে ভেজে নেব। এই রেসিপিটি বানিয়ে আপনারা বাচ্চাদের টিফিনও দিতে পারেন। একদম হেলদি স্বাস্থ্যকর একটি নাস্তার রেসিপি। আর এই নাস্তাটি বানিয়ে আপনারা সকাল বিকালে নাস্তা হিসেবেও খেতে পারেন। ঘরে থাকা মাত্র 2টি উপকরণ দিয়ে যে এত সুন্দর স্ন্যাক্সের রেসিপি তৈরি করা যায়, আপনারা যদি না বানান তাহলে বিশ্বাস করতে পারবেন না। আর খেতে কিন্তু এতটাই টেস্টি হয় যে একবার খেলে রোজ বানিয়ে খেতে মন চাইবে। দেখুন বন্ধুরা, এই নাস্তাগুলো কিন্তু আমি একদম কালার করে ভেজে নিয়েছি। এবার আমি তেল ঝরিয়ে একটা প্লেটের মধ্যে তুলে নেব। একই রকম করে আমি সব নাস্তাগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, এই নাস্তাগুলো কিন্তু একদম লাল করে ভেজে নিয়েছি। দেখতে কতটা সুন্দর লাগছে। সব নাস্তাগুলো কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে। আর নাস্তাগুলো কিন্তু একদম মুচমুচে হয়েছে। এভাবে এই নাস্তাটি যদি একবার তৈরি করে কাউকে খাওয়ান, বারবার রিকোয়েস্ট করবে এই নাস্তার জন্য। এই নাস্তাটি খালি মুখেও খাওয়া যাবে এবং টমেটো সস দিয়ে খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে।
আজ এ পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো নতুন একটা রেসিপির সাথে। দেখুন বন্ধুরা, আমি টমেটো সস দিয়ে পরিবেশন করে নিয়েছি। টমেটো সস দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আর এভাবে এই নাস্তাটি বানিয়ে বাসায় যদি কোনো অতিথি আসে, গরম গরম সার্ভ করবেন, দেখবেন আপনার তারিফ করতে বাধ্য হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।